এক রাজ্যে রাক্ষসী ছিল। রাক্ষসীরা প্রত্যেক দিন গ্রামের মানুষদেরকে তুলে তাদের আস্তানে নিয়ে যেত এবং সেখানে নিয়ে যেয়ে তাদের হাড্ডি গুড্ডি কাবাব বানিয়ে খেত। এভাবে চলতে চলতে একসময় রাজ্যের লোক সংখ্যা কমে যায়। তখনই রাক্ষসীরাও চিন্তা করে যে এখন আমরা কি করব, রাজ্যে তো তেমন আর বেশি মানুষ নেই, খুব বেশি হলে তো আমরা আর কথা না বলে খেয়ে নি চল। আগে মহারাজ, রাজ্যের রাক্ষসীর অত্যাচার বেড়ে চলেছে মহারাজ। রাজ্যের প্রায় অর্ধেকের বেশি মানুষকে রাক্ষসী খেয়ে ফেলেছে মহারাজ। এর একটা ব্যবস্থা করা উচিত মহারাজ, না হলে যে আমাদের রাজ্যটি শ্মশানে পরিণত হবে মহারাজ। ঠিক আছে মন্ত্রী, আমি দেখি রাজকুমারকে দিয়ে কিছু করানো যায় কি না। দেখি রাজকুমারকে পাঠাচ্ছি। এর অত্যাচারে প্রজারা বড় অতিষ্ঠ রাজকুমার। আপনার ভয় নেই মহারাজ, আমি অতি শীঘ্রই তাকে বধ করে আনবো। এই বলে রাজকুমার জঙ্গলের পথে চলতে লাগলো। হঠাৎ সেখানে তার জলপরীর সাথে দেখা হয়ে গেল। রাজকুমার, আপনি কোথায় যাচ্ছেন? এ জলপুরি, আমি যাচ্ছি রাক্ষসীকে বধ করতে। রাক্ষসীর অত্যাচারে পুরো রাজ্য নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি রাক্ষসীকে বধ করতে যাচ্ছি। তুমি আমাকে একটু সহযোগিতা করো। ঠিক আছে রাজকুমার, আমি আপনাকে জাদুর মাধ্যমে দৈত্যের কাছে পাঠিয়ে দিচ্ছি। দত্ত মহারাজ আছেন? বল, তুই আমাকে ডাকলি কেন? আর তুই কে? কেন এখানে এসেছিস? তোর উদ্দেশ্যটা কি? তুই আমাকে ডাকছিস কেন বল? দত্ত মহারাজ, আমি রাজকুমার, আমি এসেছি রাক্ষসীর হাত থেকে আমাদের রাজ্যকে মুক্ত করতে। জলপরি, তুমি একটু দত্ত মহারাজকে একটি মুক্ত উপহার দাও, তাহলে দত্ত মহারাজ আমাকে সেই রাক্ষসী দেশে নিয়ে যাবে। ঠিক আছে রাজকুমার, আমি দিচ্ছি মনে। এই যে দৈত্য মহারাজ, দেন আপনার মনে। এবার আমাদেরকে নিয়ে চলুন। চলো যাওয়া যাক। এই বলে রাজকুমার আবার সামনের দিকে হাঁটতে লাগলো। আর দত্ত মহারাজের দেওয়া ওয়াদা অনুযায়ী সে পিছে পিছে আসতে লাগলো, কিন্তু সে অদৃশ্যভাবে আসতে লাগলো যাতে রাক্ষসী তাকে না দেখতে পারে। এভাবে তারপর রাজকুমার এক বন থেকে আরেক বন, তারপরে আরেক বন, এইভাবে কয়েকটি রাজ্যের বন পেরিয়ে একটি নির্জন বনে এসে পৌঁছলো। সেখানে কিন্তু রাজকুমার একা একাই পথ চলছিল। তারপরে সেই বন পেরোনোর পরেই রাজকুমার দেখতে পেল সেই রাক্ষসীর দেশ। হাউ মাউ মাউ মাউ, মানবের গন্ধ পাও পাও। এই শয়তান রাক্ষসী, আমি তোমাকে বলছি আমাদের রাজ্য থেকে আর কোনো প্রজাতি নিয়ে আসতে পারবে না। আমি তোমাকে মেরে ফেলবো বলে দিলাম, শেষ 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 ওয়ার্নিং দিলাম বলছি। এরপরে আর আমাদের রাজ্য থেকে আর কোনো কিছু করতে পারবে না। আমি এক্ষুনি দৈত্য চিনতে ডাকছি। দৈত্য দিন ভাই, এই রাক্ষসীকে এক্ষুনি বধ করে ফেলো। এই রাক্ষসী আমার রাজ্যকে রেখেছে। রাক্ষসী, আমি তোকে মেরে ফেলবো। তুই অনেক জ্বালিয়েছিস, এবার মরার জন্য প্রস্তুত হয়ে নে। তারপর রাক্ষসীকে মেরে রাজকুমার রাজ্যের পথে রওনা হলো। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের গল্পটি? একটি সাবস্ক্রাইব করে জানিয়ে দিন।